হ্যালো এভরিওয়ান, আই এম ফ্রম Bsking Mart। আজকে আমি তোমাদেরকে টোটাল 5টা সিঙ্গেল সেটের একসাথে একটা টোটাল কম্বো স্প্যাচুলা সেট দেখাচ্ছি। এটা কিন্তু টোটালি পাম উডেরই তৈরি। আচ্ছা, প্রত্যেকটা মালে দেখে নাও আমাদের ফিনিশিংয়ে কিন্তু Bsking Mart'ের লোগো দেওয়া রয়েছে নিজস্ব, ঠিক আছে? তো এটা হলো ফ্লিপ স্প্যাচুলা, নেক্সট এটা হলো আমরা যেরকম রাইস হাতা ব্যবহার করি সেরকম। রাইস হাতার ডেপথটা দেখো কতটা, দেখে নাও। এটা হলো রাইস হাতা, ঠিক আছে? এটা হলো আমাদের গোল হাতা। আচ্ছা, এই যে গোল হাতার ডেপথ আর গোল হাতার যে হ্যান্ডেলটা, এটা অতটাই লম্বা যে আমাদের গ্রিপিংয়ে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আচ্ছা, এটা হলো আমাদের যেরকম স্প্যাচুলা নর্মাল আমরা ইউজ করি ননস্টিকের ক্ষেত্রে, সেরকম শেপেরই বানানো। আর এই প্রত্যেকটা আইটেম কিন্তু আমরা ননস্টিকে আরামসে ইউজ করতে পারবো। আর এটা হলো ভি শেপ, স্প্যাচুলা, ঠিক আছে? আর এই সব কটা জিনিস ননস্টিকে ভীষণ ভীষণ কার্যকরী, কারণ এইগুলো পাম উডের যেহেতু, এগুলো কিন্তু অনেক লংজিবিলিটি বেশি হয়। আচ্ছা, এগুলো টোটাল একটা কম্বো। এটার 5টা সেটের একসাথে প্রাইস পড়বে 300 রুপিস। তোমরা এগুলো সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল পেয়ে যাবে। অল ইন্ডিয়া শিপিং আমাদের অ্যাভেলেবেল আছে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। থ্যাংক ইউ ফ্রম Bsking Mart।